লার্নিং হ্যাভ চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের লেসনে আমরা নেচারস ট্যাপেস্ট্রি অধ্যায়টির 2.1.2 কোয়েশ্চেন অ্যান্ড অ্যান্সার নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লার্নিং হাইভে আমাদের শতভাগ প্রচেষ্টা থাকবে সহজ, নির্ভুল, স্পষ্ট এবং সঠিক উচ্চারণে ইংরেজিতে তোমাদের কাছে প্রতিটি পাঠ্য উপস্থাপন করা। এ পর্যন্ত তোমাদের সমর্থন, ভালোবাসা এবং অনুপ্রেরণায় লার্নিং হাইভ চ্যানেল অনেক দূর এগিয়ে গিয়েছে এবং তোমাদেরকে সাথে নিয়ে আমরা আরও সামনে এগিয়ে যেতে চাই। আশা করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমাদের সাথেই থাকবে। সামনে আমরা আরও ভিডিও লেসন নিয়ে তোমাদের কাছে হাজির হব। এখানের এই 5টি প্রশ্ন নিয়ে তোমাদেরকে আলোচনা করতে হবে, তারপর তোমাদের উত্তরগুলো ক্লাসের সাথে শেয়ার করতে হবে। আমরা এই 5টি প্রশ্নের সম্ভাব্য উত্তর লিখব। প্রথমে প্রশ্নগুলো পড়ে নেই। এ, ডু ইউ লাভ নেচার? তুমি কি প্রকৃতি ভালোবাসো? কোয়েশ্চেন বি, হ্যাভ ইউ রেড এনি পোয়েম অন নেচার? প্রকৃতি নিয়ে তুমি কি কোনো কবিতা পড়েছ? কোয়েশ্চেন সি, হাউ ডাজ দ্য পোয়েট ডিপিক্ট নেচার ইন দ্য পোয়েম? কবি কিভাবে কবিতায় প্রকৃতিকে চিত্রিত করেন? Question D, does he use any literary elements like rhyming scheme, images or metaphor to describe nature? তিনি অর্থাৎ কবি কি প্রকৃতির বর্ণনা দিতে ছন্দের কোনো পরিকল্পনা, ছবি বা রূপকের মতো কোনো সাহিত্যিক উপাদান ব্যবহার করেন? Question E, do you think the use of literary elements make the poem interesting? তুমি কি মনে করো সাহিত্যের উপাদানের ব্যবহার কবিতাকে আকর্ষণীয় করে তোলে? প্রথম প্রশ্নটি হচ্ছে, ডু ইউ লাভ নেচার? তুমি কি প্রকৃতি ভালোবাসো? উত্তরটি আমরা এভাবে দিতে পারি, ইয়েস, আই অ্যাবসোলুটলি লাভ নেচার। দ্য বিউটি অফ দ্য আউটডোরস ব্রিংস মি আ সেন্স অফ পিস অ্যান্ড জয়। হ্যাঁ, আমি অবশ্যই প্রকৃতিকে ভালোবাসি। প্রকৃতির সৌন্দর্য আমাকে শান্তি ও আনন্দের অনুভূতি এনে দেয়। এখানের শব্দগুলো হচ্ছে অ্যাবসলিউটলি, সম্পূর্ণরূপে; সেন্স, অনুভূতি বা বোধ বা অর্থ; পিস, শান্তি। কোয়েশ্চেন বি, হ্যাভ ইউ রেড এনি পোয়েম অন নেচার? প্রকৃতি নিয়ে তুমি কি কোনো কবিতা পড়েছ? এটির সম্ভাব্য একটি উত্তর হতে পারে, Yes, I've read several poems on nature. They are inspiring and a great way to connect with the natural world. হ্যাঁ, আমি প্রকৃতি নিয়ে বেশ কিছু কবিতা পড়েছি। এগুলি অর্থাৎ কবিতাগুলি ছিল অনুপ্রেরণামূলক এবং প্রকৃতির সাথে সম্পর্কের একটি অসাধারণ উপায়। এখানের শব্দগুলো হচ্ছে several, বেশ কিছু বা কিছু সংখ্যক; inspiring, অনুপ্রেরণাদায়ক। Question C, how does the poet depict nature in the poem? কবি কিভাবে কবিতায় প্রকৃতিকে চিত্রিত করেন? সম্ভাব্য উত্তর হতে পারে, The poet beautifully portrays nature as a powerful force, stressing its grace and harmony with vivid descriptions. কবি সুন্দরভাবে প্রকৃতিকে একটি প্রবল শক্তি হিসেবে চিত্রিত করেন এবং তার অর্থাৎ প্রকৃতির করুণা এবং সম্প্রীতির সামঞ্জস্য প্রাণবন্তভাবে উল্লেখ করেন। এখানের শব্দগুলো হচ্ছে পোট্রে, চিত্রিত করা; স্ট্রেস, জোর দেওয়া; গ্রেস, কৃপা; হারমনি, সম্প্রীতি; ভিভিড, প্রাণবন্ত, উজ্জ্বল বা স্পষ্ট। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের অনেকেই এই স্কোয়ার শেপটি ইতিমধ্যে লক্ষ্য করে থাকবে।
এটি হচ্ছে একটি ইউনিক কিউআর কোড। মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে কিংবা কোনো কিউআর অ্যাপ ব্যবহার করে এই কিউআরটি স্ক্যান করে তোমরা আমাদের ওয়েবসাইটে সরাসরি চলে যেতে পারো। আমাদের ওয়েব পেজে গিয়ে নবম শ্রেণীর ইংরেজির আরও ভিডিও লেসন দেখে নিতে পারবে। চাইলে তোমার সহপাঠীদের সাথেও মোবাইল ফোন থেকে মোবাইল ফোনে নবম শ্রেণীর পেজটি সরাসরি শেয়ার করতে পারবে। Question D. Does he use any literary elements like rhyming scheme, images, or metaphor to describe nature? তিনি অর্থাৎ কবি কি প্রকৃতির বর্ণনা দিতে ছন্দের কোনো পরিকল্পনা, ছবি বা রূপকের মতো কোনো সাহিত্যিক উপাদান ব্যবহার করেন? Yes, he or she does. The poet skillfully uses a rhyming scheme that enhances the poem. The use of words and metaphors adds depth to the portrayal of nature. হ্যাঁ, তিনি করেন। কবি দক্ষতার সাথে একটি ছন্দের পরিকল্পনা করেন, যা কবিতাটিকে আরও সমৃদ্ধি করে। শব্দ ও রূপকের ব্যবহার প্রকৃতির চিত্রায়নে গভীরতা যোগ করে। এখানের শব্দগুলো হচ্ছে স্কিলফুলি, দক্ষতার সাথে; রাইম, ছড়া; স্কিম, পরিকল্পনা বা পদ্ধতি; এনহ্যান্স, উন্নত বা সমৃদ্ধি করা; ম্যাটাফর, রূপক; ডেপথ, গভীরতা; পোর্ট্রেয়াল, চিত্রায়ন। E. Do you think the use of literary elements make the poem interesting? তুমি কি মনে করো সাহিত্যের উপাদানের ব্যবহার কবিতাকে আকর্ষণীয় করে তোলে? এখানের একটি সম্ভাব্য উত্তর হতে পারে Yes, it does. The use of literary elements makes the poem more engaging. It also creates a vivid picture in readers' minds. It adds depths of meaning and enhances the overall appeal. হ্যাঁ, এটা করে। সাহিত্যিক উপাদানের ব্যবহার কবিতাটিকে আরও আকর্ষক করে তোলে। এটি পাঠক বা শ্রোতাদের মনে একটি প্রাণবন্ত চিত্র তৈরি করে। এটি অর্থের গভীরতা যোগ করে এবং সামগ্রিক আবেদন বাড়ায়। এখানের শব্দগুলো হচ্ছে লিটারারি, সাহিত্যিক; এলিমেন্ট, উপাদান; এনগেজিং, নিবেশ বা আকর্ষক; অ্যাপিল, আবেদন বা ভালো লাগা। আজকের লেসনের এখানেই সমাপ্তি টানছি। আগামী লেসনে আমরা এই অধ্যায়ের বাকি অনুশীলনীগুলো নিয়ে হাজির হব। আশা করব তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর আজকের এই লেসন নিয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন, মন্তব্য বা পরামর্শ থাকে তাহলে এই ভিডিওর কমেন্টে জানাতে পারো। আবারও দেখা হবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।